রং খেলার দিন চারিদিক বন্ধ, অফিসের পশুগুলো না খেয়ে আছে। এদের কথা কেউ ভেবেছে? আমি এদের জন্য এদের জন্য আমি দিনের বেলা মনে করি যে আনন্দের জায়গায়, কিন্তু আমরা তো না খেয়ে থাকি না, তাহলে ওরা কেন না খেয়ে থাকবে? তা ওদেরও বাঁচার অধিকার আছে। তাই ওদের কথা ভেবে আমি রোদের মধ্যে বের হয়ে গেছি। মানুষ আনন্দ করছে আর আমি ওদের জন্য খাবার নিয়ে, ওষুধপত্র নিয়ে বের হয়ে গেছি। যারা পশুদের ভালোবাসে তাদের কাছে আমার অনুরোধ, তারা যেভাবেই হোক বিনা পয়সা চাল বিক্রি করবেন না। কাজের লোককে দিবেন যাতে বেশি কাজ করে দেয়, হ্যাঁ, কিন্তু বেশি লোভ করবে না। কথায় বলে অতি লোভে তাঁতি নষ্ট, লোভে পাপে মৃত্যু। তাই বেশি লোভ করতে যাবেন না। পারলেই এদের কথাও ভাবেন যে পৃথিবীতে সবারই বাঁচার অধিকার আছে। আমাদের হাত পা আছে, করে নিজেরা খেতে পারবো। ওরা অবলা জীব, ওদের আমরা না দিলে ওরা পাবে কোথায়? তাই এদের কথা ভেবে পশুদের জন্য আপনারা হয় ডাইরেক্ট এসে কিছু খান, না হয় হেল্প করুন, যেভাবেই হোক। ভগবান সবার মধ্যেই আছে। শুধু এই সব যারা শুধু নিজেদের জন্য ভাবে, তারাই বেশি ঠকে। ভাবে আমাদের টাকা আছে, এ আছে, ও আছে, এদের জন্য কেন ভাববো? একদিন এমন হবে যে আপনাদের ওই টাকা আপনাদের অসুখ বিসুখ, নানান চিন্তা ভাবনা, নানান কিছুতে শেষ হয়ে যাবে। তাই এদের জন্য ভেবে দেখুন, তাতে আপনার ক্ষতি হবে না, বরঞ্চ ভগবান আপনাকে ভরাই দিবে।